হ্যালো গাইস, চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে দেবার্ঘাস ব্লগস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকে টপিক কি হতে চলেছে। তা হ্যাঁ বন্ধুরা, যা দেখেছেন ঠিকই দেখেছেন, এবং আপনাদের কাছে একটা বিশেষভাবে রিকোয়েস্ট রইল যে আপনারা কিন্তু আজকে ভিডিওটাকে কোনোভাবে স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কারণ যদি আপনি কোনো একটা জায়গা স্কিপ করে যান, সেখান থেকে কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে যেতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পরিচিত মহলের মধ্যে সকলকে এটাকে শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আগামী দিনে আবার আপনাদেরকে এরকম ভিডিও দিতে উৎসাহিত বোধ করি। ঠিক আছে? আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগামী দিনে এরকম আরও ভালো ভালো তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। কেননা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করবেন কিন্তু। তো চলুন বন্ধুরা, দেখা যাক আজকের ভিডিওটা। ঠিক আছে, আবার পরে কথা হবে। চলুন শুরু করি। তো বন্ধুরা, বাজার থেকে আজকে কিছু খয়রা মাছ নিয়ে এসেছিলাম। তা আমি আপনাদের খুব সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই খয়রা মাছ রান্না করবেন, খয়রা কেন, আপনি যে কোনো মাছই এইভাবে রান্না করতে পারেন, যে খাবারটা খেলে পরে আপনার কোনো প্রকারে গ্যাস অম্বলের সমস্যা থাকবে না। ঠিক আছে, দেখুন প্রথমে এখানে আপনাদের জন্য দেখানো হচ্ছে যে বাড়িতে মাছটা নিয়ে আসার পরে কীভাবে কী কেটে নিচ্ছে আমাদের বাড়ির লোক, আমার ভাই। যাই হোক, আপনি আপনার সুবিধা মতো কেটে নিতে পারেন, বা বাজার থেকে চাইলে কাটিয়েও আনতে পারেন। তো কাটার পর্বটা মিটে যাক, তারপরে পরবর্তী পর্বে আমরা যাব। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছটা আজকে বাজার থেকে এনেছিলাম। তো দেখুন কেমন লাগছে, খুব জ্যান্ত মাছ, দেখে এত ভালো লাগছিলো তাই জন্য নিয়ে আসলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, একদম তাজা মাছ। ওকে, ঠিক আছে, মাছ কাটার পর্ব এখন চলছে। যেহেতু অনেকগুলি নিয়ে এসেছিলাম, কিছুটা কাটা হয়ে গেছে, আপনারা ডিশে কিছুটা দেখতে পেলেন অল্প পরিমাণে। ঠিক আছে, বন্ধুরা, এখন মাছ ধোয়ার পর্ব চলছে, বুঝতেই পারছেন। এরপরে আমি রান্না বসাবো। মোটামুটি মাছ ধোয়া কমপ্লিট। চলুন দেখি এর পরবর্তীতে কী করা যায়। ঠিক আছে, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই কিন্তু দেখবেন। ঠিক আছে, আবার রিকোয়েস্ট করছি। বন্ধুরা, প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল চাপিয়ে গরম করে তার মধ্যে আলুগুলো আমার সুবিধা মতো কেটে নিয়েছি, আপনারাও আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি একটু ভালো করে ভেজে নেবেন, যাতে একদম লালচে বর্ণ হয়ে যায়, তাহলে ভালো হয় আর কি।
এটা এইভাবে ভাজলে পরে বিশেষ করে তেলটা কিন্তু সরষের তেল দিলে ভালো হয়, কারণ সাদা তেলে একটা গ্যাস অম্বলের প্রবলেম থাকে, সেটা মাথায় রাখবেন। দেখতে থাকুন ভিডিওটা, আলুটা ভালো করে ভাজা হোক, আবার কি স্টেপ নিচ্ছি আমি, সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো এবং বলেও দেবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আলুটা ঢেলে রাখবো একটা জায়গাতে। তো বন্ধুরা, আলু ভাজার পর এবার আমরা একটু মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইতে মাছগুলো চাপানো হয়েছে, এবার ভাজাভাজি পর্ব চলছে। ঠিক আছে, মাছটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমরা যা করার করব। আলু ভাজা রাখা আছে, এবার দেখুন মাছগুলো ভাজা চলছে। মাছ ভাজা এখনও শেষ হয়নি, যেহেতু অনেকগুলো মাছ। আপনাদেরকে খুব কষ্ট করে ভিডিওগুলো দেখাচ্ছি, বুঝতেই পাচ্ছেন কেমন ভিডিওটা কেমন সাইড হয়ে যাচ্ছে। এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আমি কাজ করে দিচ্ছি, মাছগুলোকে ভাজছি এবং মুখে কথা বলছি, তিনটে একসঙ্গে করে আমার পক্ষে একটু কষ্ট করে হয়ে যাচ্ছে। তো যাকে বন্ধুরা, পর্ব শেষ, মাছ ভাজা হয়ে যাচ্ছে এখনই। এবার আপনারা দেখুন মাছের ঝোল। সরি, ব্যাপারটা এটাকে দেখানো হয়নি, আপনারা এটাকে দেখুন যে আলু ভাজা মাছ ভাজা দুটোই কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমরা কী করবো, কড়াইতে যে গরম তেল আছে তার মধ্যে একটু কালো জিরা নেব, বুঝেছেন? কালো জিরা নিয়ে এই গরম তেলে ছেড়ে দেব। ঠিক আছে, এই যে কালো জিরা, এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো, এটা একটু ভাজা হয়ে যাবে। এইবার আমরা কী করব, আস্তে আস্তে হাতের মধ্যে আপনার সুবিধা মতো যতটুকু ঝাল খেতে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নয় কিন্তু কাঁচা লঙ্কা, লাল পাকা লঙ্কা, সেগুলো কড়াইতে চাপিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ঠিক আছে, নেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে যে আলুগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে ভালো করে নেড়ে তারপরে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঠিক আছে, ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আপনি কি করবেন, মাছগুলো ছেড়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওয়ার পরে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। আপনাদের ভিডিওটা দেখাতে খুবই কষ্ট হচ্ছে, এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে রান্না করতে হচ্ছে। আমি দিচ্ছি, দেখুন এর মধ্যে আলু মাছ সবই দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটলে পরেই জাস্ট হালকা একটু আদা বাটা দিয়ে এটাকে নামিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস, তখন মাছগুলো দেবো, তাহলে রান্না কমপ্লিট। দিয়ে তারপরে দেখতে থাকো, ঝোলটা ভালো করে ফোটাবো। তো ভিডিও অতটা বড় করতে, তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ঠিক আছে, কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে সঙ্গে আপনার পরিচিত হলে অবশ্যই, আবারও বলছি, অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে আবার আপনাদের কাছে এরকম কোনো নতুন এবং ভালো তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতোই এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এই আশাই রাখি। ঠিক আছে, আবার দেখা হবে, আজকের মতো টাটা।